খোলেন ইন্দা কাই প্লাস্টিকটা কাটটা সুন্দর করে খোলেন মিষ্টি মিষ্টি নিয়ে যা রোমানিয়া ব্রুস্টেড খাওয়াই দিন মোবাইলে কি লোক করে এখানে কে ভাই খুলেন ভিডিও করতে এটা একটু ভালো করে খুলেন কাগজটা একটু ইয়া করেন নাম ভিডিও করে না সমস্যা নেই সমস্যা নেই তোমার আর ভিডিও করে পারবো না সিরে গেল শাই তাড়াতাড়ি করেন না আস্তে ধীরে করেন আইও দেখান মোবাইল দেখান আইফোন সেটটা দেন আইফোন ফেল কি আছে দেখেন খুলেন এটা আর কি কি আছে চার্জার আইছে নি চার্জার আইছে কেবল আইছে শোনা একটা খবর আছে পিন দিছে না দেখি ভাই একটু দিনের বেলা আর কালারটা চমকাইব সাইড ফিঙ্গার আছে হ্যাঁ হেডফোন না না হেডফোনের জ্যাক আছে আপনি আরেক হেডফোন ইউজ করতে পারবেন ও ক্যামেরা তো পাঞ্চুয়াল ক্যামেরা দিছে 4 সিটের ডিসপ্লে দেখছেন পাঞ্চুয়াল ক্যামেরা তো দেয় না দেয় আমারটার মধ্যে পাঞ্চুয়াল না আর কত দিবে ব্যাটার সব দিয়ে লেছি ওই দেন লাইট দেখছেন নি ফ্ল্যাশ লাইট 1টা 2টা 3টা 4টা মানে রিং লাইট টিকটক লাইট প্লে স্টোর দেখো আইফোনের সেল প্লে স্টোর থাকে না প্লে স্টোরের প্রয়োজন আগে ছিল ক্যামেরা কেমন কি ক্যামেরা তো দিছে আল্লাহর মতে 4-5টাই আইফোন 100% 13 ইয়া বলছে 3+3 ইয়ার্স তোরে কি আপডেট হবে গেলে আপডেট হয়ে রয়েছে সমস্যা নেই ক্যামেরা শেষ না এয়ার ক্যামেরা প্রো ক্যামেরা কোনো সিদ্ধি নেই